নমস্কার দর্শক বন্ধুরা, মিনি রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আপনাদের সাথে শেয়ার করছি বাঁধাকপির ভর্তা রেসিপি। আমি এখানে বাঁধাকপি ভর্তার জন্য বাঁধাকপি এভাবে কুচি কুচি করে কেটে নিয়েছি। তারপর চুলায় একটা কড়াই বসিয়ে বাঁধাকপি ভাপিয়ে নেব। দিয়ে দেবো কেটে রাখা বাঁধাকপি, দিয়ে দেবো সামান্য লবণ আর সামান্য জল দিয়ে বাঁধাকপি ভাপিয়ে নেব। আমি এখানে বাঁধাকপির মধ্যে লবণ আর জল দিয়ে দিয়েছি। এখন বাঁধাকপিটা একটু সিদ্ধ করে নেব। বাঁধাকপি সিদ্ধ করে নিয়েছি, এখন নামিয়ে নেব। বাঁধাকপি ঢেলে জল ঝরিয়ে নিয়েছি। চুলায় একটা কড়াই বসিয়ে তেল দিয়ে দেব। দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা, শুকনো লঙ্কা নেড়ে চেড়ে ভেজে নিয়েছি। এখন পেঁয়াজ ভেজে নেব। পেঁয়াজ একটু ভেজে নিয়েছি। এখন রসুন ভেজে নেব। রসুন কুচি কুচি করে কেটে নিয়েছি। এখন একটু নেড়ে চেড়ে ভেজে নেব। তারপর দিয়ে দেব কাঁচা লঙ্কা কুচি। কাঁচা লঙ্কা দিয়ে আবারও কিছু নেড়ে চেড়ে ভেজে নেব। এখন দিয়ে দেবো টমেটো কুচি, দিয়ে দেব পরিমাণ মতো লবণ। টমেটো দিয়ে লবণ দিয়ে আবারও কিছুক্ষণ নেড়ে চেড়ে ভেজে নেব। টমেটো সিদ্ধ হতে কিছুক্ষণ সময় লাগবে। টমেটো সিদ্ধ হতে হতে এদিকে আমি বাঁধাকপি বেটে নেব। এখন একটা মিক্সিং জারে আমি বাঁধাকপি পেস্ট করে নেব। বাঁধাকপি বেটে নিয়েছি। এদিকে আমার বাঁধাকপি বেটে নিতে টমেটো সিদ্ধ হয়ে গেছে। এখন কিছু গুঁড়া মশলা দিয়ে দেব। দিয়ে দেবো হলুদ গুঁড়া, দিয়ে দেবো লঙ্কার গুঁড়া, দিয়ে দেবো জিরা গুঁড়া। মশলা দিয়ে দিয়েছি। এখন অল্প জল দিয়ে মশলা ভালো করে কষিয়ে নেব। মশলা ভালো করে কষিয়ে নিয়েছি। এখন দিয়ে দেব বেটে রাখা বাঁধাকপি। এখন দিয়ে দিচ্ছি বেটে রাখা বাঁধাকপি। এখন বাঁধাকপি দিয়ে মশলার সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। বেটে রাখা বাঁধাকপি দিয়ে দিয়েছি। এখন মশলার সঙ্গে ভালো করে মিশিয়ে ভর্তা বানিয়ে নেব। এখন দিয়ে দেব ধনেপাতা কুচি। ধনেপাতা কুচি দিয়ে আবারও নেড়ে চেড়ে বাঁধাকপি ভর্তার সঙ্গে মিশিয়ে নেব। আমি এখানে শুকনো লঙ্কা ভেজে নিয়েছিলাম। এখন একটু নুন দিয়ে ভেঙে গুঁড়ো করে বাঁধাকপির সঙ্গে মিশিয়ে নেব। দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা ভাজা। বানিয়ে নিয়েছি বাঁধাকপির ভর্তা রেসিপি। আমার এই বাঁধাকপির ভর্তা রেসিপিটি যদি ভালো লাগে একটা লাইক করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এখন দিয়ে দেব কাঁচা লঙ্কা কুচি আর দিয়ে দেব সর্ষের তেল। লঙ্কা ও সর্ষের তেল দিয়ে এখন ভালো করে মেখে নেব। এখন নামিয়ে নিচ্ছি।